একদিন ছেলেটি সেলুনে বসে ওয়েট করছে আর আরেকজন চুল কাটছে। হঠাৎ সেখানে এক ছিনতাইকারী কালো কাপড় মুখে বেঁধে বন্দুক উঁচিয়ে প্রবেশ করেই বলল, তোমাদের কাছে টাকা পয়সা যা আছে তাড়াতাড়ি দিয়ে দাও। ছেলেটি দেখে চমকে গিয়ে নিজেকে সারেন্ডার করলো। সেলুনের মালিকও ভয় পেয়ে সারেন্ডার করলো। ছিনতাইকারী বলল, আব্বে দেখছিস কি, তাড়াতাড়ি টাকা পয়সা যা আছে দে, না হলে এখনই গুলি করে দেবো। এদিকে সুযোগ পেয়ে ছেলেটি পেছনের রাস্তা দিয়ে আস্তে আস্তে কেটে পড়লো। এরপর সেই কাস্টমারটি যেই না নিজের তোয়ালাটা খুলে দিল, দেখা গেল আরে ইনি তো পুলিশের লোক। মালিকের আত্মায় জল এলো। হঠাৎ পুলিশের লোক দেখে ছিনতাইকারীও ভয় পেয়ে গেল। এরপর পুলিশটি উঠে খপ করে তার কলারটা ধরলো আর টানতে টানতে থানায় নিয়ে গেল।